হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে যাইতেছি সিলেট। অল্প কিছু সময়, তারপরও ভিডিওটা সাজানোর জন্য, সুন্দর জায়গা দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকেন। কই যাও, কথা কও। তুমি কই যাও, কথা কয়ে যাও একটু। আমার দেও একটু খাই, একটু দেও খাই। কি রে তাই কও আগে। এটার নাম কি? চানাচুর। আমার বাড়ি কই? আমরা এখন সিলহতে করে গোলাগঞ্জ
ভোলাগঞ্জ সাদা পাথরে যাব। কোনটা কোনটা? তারপর গোসল হবে, অনেক এনজয় করব। আপনারা সাথে থাকবেন। আমরা এখন যাইতাছি বাংলাদেশের শেষ সীমানা। হাঁটতে খুব কষ্ট হইতাছে, সারা জার্নি করার পর এত দূর শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য, তাছাড়া আর কোনো প্ল্যান নেই। আমাদের সাথে আছে রোমরি শাকিল। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? রোমরি শাকিলের অনুভূতি কেমন? ওয়ান্ডারফুল অনুভূতি, যা অনুভূতি হচ্ছে বলার মতো না। আসলে জায়গাটা অনেক সুন্দর এবং ঘুরে দেখার মতো একটা জায়গা। আমাদের মেন উদ্দেশ্য কিন্তু বৃষ্টির জন্য আরো ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। তো আমাদের মেন উদ্দেশ্য হলো ব্লগিং করা, তাই তো? ঠিক আছে, আমরা শুধু আপনাদের জন্য এতটুকু চেষ্টা করতেছি। আশা করি আপনারা পাশে থাকবেন। সবাই ভালো লাগবে, সবাই এই জায়গাটা আসবেন, অবশ্যই দেখবেন। জায়গাটা খুবই সুন্দর। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমরা যেন আরো ভালো কিছু করতে পারি, আপনাদের উপহার দিতে পারি কিছু। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং মাহমুদের জন্য সবাই দোয়া করবেন, সেজন্য সামনের দিকে এগিয়ে যেতে পারে। তার জন্য সবাই দোয়া রাখবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন তাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আমার পাশাপাশি একটা বন্ধু আছে ফারদিন, ভাগনা বলে ডাকি, তাকে খুব মিস করতেছি। তার ক্লাসকে আরে অনেক ভালো হতো, তার ব্যক্তিগত প্রবলেমের কারণে সে আসতে পারে নাই। সে বেস্ট ক্যামেরাম্যান। অ্যাকচুয়ালি আজকের এই জায়গাটা দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ মনটা খারাপ ছিল, সারা রাত জার্নি করছি, কিন্তু এখন এখানে এসে আর মনে ওই ক্লান্তিটা দূর হয়ে গেছে সব। মানে এখানে এসে যে কেউ যদি তার মনে দুঃখ থাকে সব দূর হয়ে যাবে এখানে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। ধন্যবাদ সুমন তোমাকে এই আমাদের একটা উপহার দেওয়ার জন্য, সুন্দর পরিবেশ। ধন্যবাদ। অনুভূতি কেমন? অনুভূতি অনেক অনেক হ্যাপি আজকে আমি। চিল, মনটা পুরো রাতে ভাবছিলাম মনটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারতেছি না, ভালো লাগতেছে না, এক বাসে বসে থাকতে বোরিং হয়ে গেছে। দেখে না সে ভাই অসাম। এ জায়গায় এত স্রোত আর এত পাথর, দাঁড়ানো হচ্ছে না ভাই, দাঁড়ানো কষ্টকর হয়ে যায়, মানে সোজা দাঁড়াতে পারছি না। ব্রাদার নিজেকে অনেক হ্যাপি মনে হচ্ছে। আমাদের ভোলাগঞ্জ গোসল করা শেষ। সাদা পাথর নাই তেমন, সব হলো কালা, তারপরে হলুদ কালার, কী বলবো, বিভিন্ন ধরনের পাথর আছে, কিন্তু সাদা পাথর খুবই কম। আমরা এখন বিছানাখানে যাব। যাওয়ার আগে আমরা লাঞ্চ টাইম খাওয়া দাওয়া করবো, তারপর বিছানাখানে যে গোসল করবো, চিল করবো না।
ভিউয়ার্স, আমরা এখন সরাসরি বিছানাগঞ্জ চলে যাব। তো ওই জায়গায় গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বিছাকান্দি চলে এসেছি। জায়গাটা বেশ সুন্দর। প্রায় নাম কি জানিছিল, ভোলাগঞ্জের মতোই প্রায়, কিন্তু এই জায়গায় পাহাড় অনেক বড় বড়। তো জায়গাটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর।